হাই বন্ধুরা, কেমন আছেন? তো চলো আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম এই আমাদের বর্ধমান মানা থেকে। তো চলতে চলতে দেখলাম যে চারিপাশে সারি সারি গাছ, বন জঙ্গলে ভরা। তো যেতে যেতে এরকম দৃশ্য দেখতে পেলাম। তো এবং চারিদিকেও আজকে ঘন কুয়াশার মতো হয়ে গেছে, জানি না কেন। ওয়েদারটাও সেরকম আজকে একটা ভালো লাগছে না, কারণ ম্যাচ ম্যাচে লাগছে। তো যেতে যেতে আমি দেখছিলাম যে খুব সুন্দর লাগছিল, এবং আমিও আজকে নিজে বেরিয়েছি। নিজে বলতে কি, আমি আর সুন্দর বেরিয়েছি। তো চলো